হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি রিংটোন অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন একসঙ্গে 1 কোটিরও বেশি রিংটোন। আর এই রিংটোনগুলো এবছরের সেরা সেরা রিংটোন। যে রিংটোনগুলো আপনারা যদি আপনাদের ফোনে ইউজ করেন তাহলে কিন্তু যে কেউ যদি দেখে তাহলে কিন্তু তাদের গা জ্বলে উঠবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা শিখিয়ে দিব। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো এই সেরা সেরা রিংটোনগুলো ইউজ করার জন্য আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি, তো খেয়াল করবেন সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে খেয়াল করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রিংটোন কিন্তু আপনাদের সামনে শো করতেছে। তো এখান থেকে আপনারা যদি দেখেন যে এখান থেকে সারাটা দিন যদি নিচের দিকে নামতে থাকেন, আপনারা কিন্তু কোনোভাবে কিন্তু এই রিংটোনগুলো কিন্তু শেষ করতে পারবেন না। কারণ হচ্ছে যে এই এক অ্যাপ্লিকেশনের মধ্যে 1 কোটিরও বেশি কিন্তু রিংটোন রয়েছে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ যে কোনো রিংটোন ইউজ করতে পারেন। বা এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা সার্চ বাটন, তো সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পরে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রিংটোন সার্চ দিবেন। তো এখান থেকে আমি কেজিএফ লিখে সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কেজিএফ এর কিন্তু অনেকগুলো রিংটোন কিন্তু আমাদের সামনে কিন্তু শো করতেছে। তো এখান থেকে চাইলে আপনারা যে কোনো রিংটোন আপনাদের পছন্দ মতো কিন্তু ইউজ করতে পারেন। তো এখান থেকে রিংটোন গুলো আপনারা কিভাবে সেট করবেন আপনাদের ফোনে, তো সেট করার জন্য আপনারা যে কোনো একটা রিংটোনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি কোনো অ্যাড আসে অবশ্যই অ্যাডটা কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার পরে খেয়াল করবেন এখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটা ডাউনলোড বাটন আছে নিচের দিকে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন, বা এখান থেকে সেট অ্যাজ রিংটোন করে রাখতে পারেন, বা নোটিফিকেশন টোন করতে পারেন, অ্যালার্ম টোনে ইউজ করতে পারেন, বা যে কোনো কন্টাক্টে আপনাকে ফোন দিলে কিন্তু এই রিংটোনটা বেজে উঠবে, এটাও সেট করে রাখতে পারেন। তো এখান থেকে আমি আপনাদেরকে সেট অ্যাজ রিংটোন করে দেখাচ্ছি। তো খেয়াল করবেন এখান থেকে সেট অ্যাজ রিংটোনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পরে খেয়াল করবেন আবারও নেক্সট। তো নেক্সটে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করা হয়ে গেলে খেয়াল করবেন এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে যদি কোনো অ্যাড আসে অবশ্যই উপরের দিকে দেখতে পারবেন যে কন্টিনিউ টু অ্যাপ একটা অপশন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে আবারও সেম ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে সেট অ্যাজ রিংটোন একটা অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে রিংটোন সেট সাকসেসফুলি। তো এইভাবেই চাইলে কিন্তু আপনারা এই সেরা সেরা রিংটোন গুলো আপনাদের ফোনে কিন্তু খুব সহজে কিন্তু ইউজ করতে পারেন। তো এখন দেখাই যে আপনারা অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে কিভাবে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে, এবং প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন যে হচ্ছে যে MOBCUP। তো খেয়াল করবেন মব কাপ এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটির আইকন দেখে রাখবেন। তো বন্ধুরা, এই আইকনটি দেখে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনারা এই বছরের সেরা সেরা রিংটোন গুলো কিন্তু ইউজ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।